Hello guys, good morning and welcome to my channel TakeALookWithKusum আর আমি কুসুমিকা। তো আজ সকাল সকাল চলে এসেছি আবার আরেকটা ব্লগ নিয়ে। তো সকালবেলা দেখেন ঘরের কাজ মোটামুটি করে ফেলেছি, রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে আর এখন বসেছি ফ্রিজটাকে নিয়ে। ফ্রিজটার এমন অবস্থা হয়েছে, এত নোংরা হয়েছে যে কি বলবো। তো চলুন আজকে আপনাদের সাথে এটাই আমি শেয়ার করব যে একেবারে দেশি পদ্ধতিতে কিভাবে সুন্দর কোনো অর্গানাইজার ছাড়াই সুন্দর করে ফ্রিজটাকে সাজিয়ে গুছিয়ে রাখা যায়। তো সেটাই আপনাদের কাছে আজকে আমি দেখাবো। সবসময় যে পয়সা দিয়ে অর্গানাইজার দিয়েই করতে হবে এমন কোনো কথা নেই। তো এইভাবে আপনারা দেশি পদ্ধতিতে জল দিয়েও কিন্তু সুন্দর করে সাজিয়ে নিতে পারেন আপনাদের ফ্রিজটা, যেভাবে আমি সাজাবো। তাহলে চলুন দেখে নিন যে আমাদের মধ্যবিত্ত পরিবারে কিভাবে কোনো একটা পয়সাও খরচা না করে আমি সুন্দর করে আমার ফ্রিজটাকে ক্লিন করি। তো দেখেন আমি এখানে ক্লিন করে নিচ্ছি, ওইগুলো কোটো বাটাগুলো যা ছিল মোটামুটি ক্লিন করে নিয়েছি। আর এখানে আমি ক্লিন করে নিচ্ছি। প্রথমে আমি কলিন দিয়ে করেছিলাম, কিন্তু দেখলাম কিছু কিছু দাগ না উঠছে না, সেক্ষেত্রে তখন আমি কসবাইটের মধ্যে একটু কসবাইট মাখিয়ে নিয়ে চলে এসেছি। কিন্তু কসবাইটে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ঘষতেই না সব একেবারে দরদর করে নোংরাগুলো উঠে গেল আর একদম ক্লিন হয়ে চকচক করতে লাগলো। তো দেখেন তো বাইরেটা এগুলো সব খুলে নিয়ে একদম বাইরে রেখে দিয়েছি। পরে ওগুলো সব ধুয়ে নেব, ধুয়ে একদম শুকিয়ে তারপরে আবার সব প্লেস করে দেবো। তো এইভাবেই আমার আজকে চলছে সকালের কাজ। আর এই সময় আমার হাজবেন্ডও চলে এসেছে, মানে এতটাই বেলা হয়ে গেছে। তো রান্না বান্না ঘরের কাজ করতে করতে এমনিতেই তো বেলা হয়ে যায়, তারপরে এগুলো নিয়ে বসি, কারণ এই সমস্ত নোংরার কাজ করার পরেই না স্নান না করলে হয় না। তো সেই কারণে এগুলো করে নিয়ে আমি স্নান দান করে নেব, সেই কারণেই এগুলো ফটাফট করে নিচ্ছি। কারণ রাত্রিবেলা করতেই পারতাম, কিন্তু ইচ্ছে করে না রাত্রিবেলা এই সমস্ত নোংরা টুংরা ঘাটতে। তো সেই কারণেই ফটাফট করে এটা করে নিয়ে তারপর সামনে চলে যাব। তো এই হচ্ছে আজকের রুটিন, যেটা আপনাদের সাথে শেয়ার করছি যে আমাদের মধ্যবিত্ত পরিবারে সবারই যে অর্গানাইজার কিনে সাজিয়ে টাজিয়ে রাখা সবার পক্ষে তো সম্ভব হয় না। সেই ক্ষেত্রে আমি সেটাই দেখাবো যেটা সবার ক্ষেত্রে সম্ভব হয়। আর যদি কারোর অর্গানাইজার দিয়ে সাজানো হয় তো পারবেই সাজাতে, সেটা তো কোনো ব্যাপারই না। কিন্তু বিনা অর্গানাইজার ছাড়াও সুন্দর করে ফ্রিজ পরিষ্কার করা, ফ্রিজের একদম দেশি পদ্ধতিতে পরিষ্কার করা এবং বিনা কিছু সাজসজ্জা ছাড়াই সুন্দর করে কোনো খরচা ছাড়া সুন্দর করে কি করে একটা ফ্রিজকে আপনারা সাজিয়ে তুলবেন। একদম সিম্পল ভাবে দেখাবো, কিন্তু একদম ঘরোয়া ভাবে, যেভাবে সমস্ত নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারে করে থাকে। তো সেইভাবেই আমি আজকে ফ্রিজটাকে পরিষ্কার করে নেব। তো যা যা এখানে নামিয়ে টামিয়ে রেখেছি, তো সেগুলো সব রেখে দিয়েছি এক সাইড করে, আর এখানে আমি পরিষ্কার করছি। তো চলুন ফটাফট করে পরিষ্কার টরিষ্কার গুলো করে নেওয়া যাক। আর যা যা দেখছেন পুরো একেবারে সুন্দর করে ডলে নিচ্ছি, কারণ প্রচুর তেল আর প্রচুর নোংরা হয়েছিল। সব সময় করা হয় না, আর নোংরা তো হতেই থাকে, কারণ জিনিসপত্র যেহেতু রাখা হয়, ভেজ নন ভেজ সবই রাখা হয়, সেই কারণে নোংরাটাও একটু বেশি হয়। তো চলুন আজকে ফটাফট করে ফেলি। করার পরে আবার এগুলোকে মেজে টেজেও রাখার অনেক ব্যাপার আছে, সাজিয়ে রাখার ব্যাপার আছে, তো প্রচুর কাজ। তো এটা হয়ে গেলে মোটামুটি কিন্তু আমার যে পুজোর যে কাজটা সেটা অনেকাংশে কমপ্লিট হয়ে যাবে। তো সেটার জন্যই আমি ভাবলাম না আজকে করেই ফেলি। আর আপনাদের সঙ্গে করছি মানেই তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো প্লিজ যারা আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ পুরো দেখবেন, কারণ যাতে আপনাদেরও কিছু সাহায্যে আসতে পারে, কিছু কাজে আসতে পারে। কারণ আপনারাও এভাবে পরিষ্কার করবেন আপনাদের ফ্রিজটাকে, কারণ এখন জানেনই পুজোর টাইমে পরিষ্কার না করলেও তো আর হয় না। তো পুজোর টাইমে পরিষ্কার সমস্ত বাঙালির ঘর কেন, সমস্ত মানুষের ঘরেই পুজো বলেন, দিওয়ালি বলেন, এই সময়টা ঘরদোর পরিষ্কার করার টাইম। তো সেই কারণে ফ্রিজটারও আমাদের একটা দৈনন্দিন জীবনের পার্ট। তো সেই কারণেই ফ্রিজটাকেও আমাদের পরিষ্কার রাখতে হবে, হাইজেনিক রাখতে হবে। তো আমি সেজন্যই ভাবলাম না করেই ফেলি, এত দেরি করলে তো চলবে না। পুজোও চলে আসছে, এরপরে কেনাকাটি করতে যাব, তখন আর এত অংশে টাইম দিতে পারবো না। তো সেই কারণেই আজকে করে নিচ্ছি। প্রথমে দেখেন ভিজে কাপড় দিয়ে ওগুলোকে সব তুলে ফেলে তারপরে ওটাকে আবার আমি শুকনো কাপড় দিয়ে পুরো সুন্দর করে ফেললাম। এইবার আমি এখানে যেগুলো রেখেছি সেগুলো সব ফটাফট করে মেজে টেজে ফেলবো। তো মেজে আবার উবুর করে রাখবো, জলগুলো সব ঝরে গেলে কি হবে, তারপরে আমার রাখতে সুবিধা হবে। তো এই সমস্ত পাত্রগুলো সব ফটাফট করে আমি কসবাইট দিয়ে সাধারণভাবে যেমন আমরা বাসন মাজি
ঠিক সেইভাবেই আমি স্কচব্রাইট দিয়ে এগুলোকে ফটাফট করে মেজে ফেলবো। তো চলুন মেজে ফেলি, ততক্ষণ আপনারা দেখতে থাকেন আমি কিভাবে করছি। আর আপনারাও যদি অন্যরকম ভাবে করে থাকেন আপনাদের ফ্রিজ পরিষ্কার, সেটাও অবশ্যই জানাবেন। আর প্লিজ বন্ধুরা, প্লিজ আমার সাথে থাকবেন আর সঙ্গে থাকবেন, এইটুকু অবশ্যই আমি আশা করতে পারি। পুরো ভিডিও দেখবেন, লাস্ট অবধি দেখবেন, আর ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের অনেক কিছু ভিডিও আপনারা দিতে বলেন, কিন্তু সব কিছুই আমাদের দেওয়া সম্ভব হয়ে ওঠে না। কারণ হচ্ছে আমাদের অনেক কিছু রুল রেগুলেশন থাকে যেগুলো ইউটিউবের তরফ থেকে আমাদেরকে বলা হয় মানার জন্য, এবং আমরা এগুলোকে মানতে বাধ্য। সেটা আপনারা অবশ্যই বুঝবেন জানি, কারণ আপনারা আমার এখন বন্ধু হয়ে গেছেন। তো প্লিজ এমন কিছু রিকোয়েস্ট করবেন না যেগুলো আমি করতে পারবো না। তো সেই কারণেই যেরকম ব্লগ আমি দিচ্ছি আশা করি আপনাদের ভালো লাগবে, কাজে আসবে। দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত কিছু ব্লগ যেগুলো সবারই কাজে আসার গ্রহণযোগ্য। তো চলুন ফটাফট করে আজকে যেটা আমি দেখাচ্ছি আপনারা দেখে নেন। আর এভাবেই আমি ফ্রিজ পরিষ্কার করছি। ফ্রিজ পরিষ্কার করে জলও রেখে দিয়েছি, জল দিয়ে একেবারে ধুয়ে টুয়ে আমি এগুলোকে শুকিয়ে নেব। তো সেগুলোই আমাদের এখনকার সমস্ত ঘরেই, সব ঘরে ঘরেই দেখছি শুধু পরিষ্কার আর পরিষ্কার। কারণ পুজোর টাইম, তো পুজোর টাইমে দেখবেন আমরা সর্বাংশ সমস্ত কিছু রেখে দিই, পুজোর টাইমে পরিষ্কার করব। সেরকমই ফ্রিজটাও আমার অনেক দিন যাবত পরিষ্কার করা হয়নি, যে কারণে একটু নোংরাও হয়ে গেছিল। তো আর মাঝে মাঝে বাড়ি টাড়িতে যাওয়া হয়, ফ্রিজটা বন্ধ করে রাখা হয়, সেই কারণেও অনেকটা কালো কালো দাগ পড়ে যায় ফ্রিজের মধ্যে। তো সেগুলো আজকে সব উঠিয়ে দিয়েছি। সত্যি এত ভালো লাগছে যে ফ্রিজটাকে পরিষ্কার করে, এত চকাচক লাগছে, মনে হচ্ছে যেন একদম নতুন ফ্রিজ। তো চলুন সেটা আপনাদের লাস্টে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন কিন্তু আমি খুব মন দিয়ে জিনিসগুলোকে সব মেজে নিচ্ছি। আর স্কচব্রাইট দিয়ে মাজার ফলে না, ডোলে মাজার ফলে সত্যি এত চকচক করছে জিনিসগুলো। ধোয়ার পরে দেখবেন আপনাদেরকে দেখাবো কত চকচক করছে। তো এগুলো সব যে দরজার চারিপাশের যে পাল্লাগুলো, সেগুলোকেও আমি এভাবে মেজে দিচ্ছি। তো চলুন ফটাফট করে মেজে ধুয়ে নেওয়া যাক। তো দেখেন যেখানে যেখানে উঠছিল না দাগ, সেখানে সেখানে আরেকটা আমি ছোবড়া রেখেছিলাম, শক্ত ছোবড়া যেগুলো, সেগুলো দিয়ে একটু দাগগুলো তুলে নিচ্ছি। তেলের দাগ বা অনেক রকমের দাগ যেগুলো উঠছে না, তো সেগুলো একটু উঠিয়ে নিচ্ছি। ব্যাস মোটামুটি সব পরিষ্কার হয়ে গেল। এগুলো সব সাইড করে রাখছি। এবার আমি সুন্দর করে এগুলোকে ধুয়ে দেবো। তো চলুন ধুয়ে নেওয়া যাক। তো এবার দেখেন এক এক করে আমি এগুলোকে সব ধুয়ে একেবারে উবুর করে রেখে দেবো। এভাবে ধুয়ে নিচ্ছি এবং উবুর করে রেখে দেবো। উবুর করে রেখে দিলে কি হবে সুবিধা, একেবারে জলগুলো সুন্দর করে সব ঝরে যাবে। ওই একটাই যে জলগুলো ঝরে গেলে তারপরে এবং শুকিয়েও গেলে, টেনে গেলে সব আমি আবার সব প্লেস করে দেবো আমার ফ্রিজে। তো ফ্রিজটা এভাবেই আমি পরিষ্কার করে নিলাম। অনেক দিনকার কাজটা আজ পূরণ হলো, মনটা বেশ শান্তি লাগছে। আপনাদেরও এরকম কোনো জমে থাকা কাজ শেষ হলে সেটা শান্তি লাগে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও বা কিভাবে আপনাদের ফ্রিজটাকে সাজিয়ে গুছিয়ে রাখেন সেটাও জানাবেন। আর যদি আমার ব্লগটি বা ভিডিওটি আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই আমার ভিডিও দেখে কিছুটা অন্তত জানতে পারে। তো চলুন মোটামুটি একদিকটা হয়ে গেছে, এবার এইগুলো আর কয়েকটা বাকি আছে, করে ফেলি ফটাফট করে। কাজ এগুলো ধোয়া, এগুলোতেও অনেক টাইম চলে যায়। তো কি করা যাবে, টাইম তো যাবেই, কিছু করার নেই। তো ফটাফট করে এগুলো করে স্নান টান করে নেবো। তারপর আমার মেয়ে আসবে, আপনারা তো জানেনই যে এই টাইমে ও আসার টাইম, দুটোর মধ্যে কাজ হয়ে যাবে। তো সেদিনকে দেখতে 1:30-2 বেজেই গেছে, এতই মানে বেলা হয়ে গেছে। তো চলুন দুটোর মধ্যে কাজ শেষ করবো ভেবেছি। ফটাফট করে কাজটা শেষ করে ফেলি। আর এগুলো মাঝামাঝি হয়ে গেল, অনেকটা কাজ এগিয়ে গেল। আর ফ্রিজটা পরিষ্কারও হয়ে গেছে, ফ্রিজটা খুলে রেখে দিয়ে এসেছি।
আর ফ্রিজ করার সময় অবশ্যই কিন্তু বন্ধ করে নেবেন ফ্রিজটা। আমিও বন্ধ টন্ধ করে নিয়েই পরিষ্কার করেছি, করে নিয়ে এটাকে একটু শুকাক হাওয়াতে, তারপর এগুলোও শুকিয়ে যাবে, তারপরে আমি কাজ করে দেবো। তো চলুন ফটাফট করে এই জায়গাটাকে একটু ঝাড়ু দিয়ে দিই, কারণ এখানে না প্রচুর ফেনা ফেনা হয়ে পড়েছিল। তো ফেনাগুলো পড়লে কি হবে, আমি আবার পিছল খেয়ে পড়ে যাব, সেই কারণে এই জায়গাটাকে একটু চলুন ধুয়ে দিই, যাতে কোনো অসুবিধা না হয়। তো ধুয়ে টুয়ে দেওয়া হলো। চলেন এইবার দেখা যাক যে আমার কতটা শুকালো। তো শুকিয়ে টুকিয়ে গেছে দেখেন, আর আমার হাজবেন্ড এসে সবগুলো লাগিয়েও দিয়েছে। তো লাগিয়ে দেওয়ার পরে আমি এবার সমস্ত যেগুলো যা যা আমার লাগে ফ্রিজে, সেগুলো সুন্দর করে আমি আবার সাজিয়ে রেখে দেবো। সাজিয়ে রেখে দিলে তারপরে দেখবেন কতটা ভাল লাগবে ফ্রিজটা দেখতে। আপনারা তো দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর চকচক করছে ফ্রিজটা। আরো চকচক করবে যখন সাজিয়ে গুছিয়ে সুন্দর করে আলোটা জ্বালবো, অর্থাৎ ফ্রিজটা চালবো, তখন দেখবেন কত সুন্দর দেখতে লাগবে। চলুন তাহলে সস টস গুলো সাজিয়ে টাজিয়ে রাখা যাক। এই দিকটায় আমি সব সস গুলোকে সাজিয়ে রাখবো, যেগুলো আমার সবসময় লাগে। তো দেখেন সাজানো গোছানো হয়ে গেছে। আর এই দিকটা ভিতরে তো কিছুই এখনো রাখিনি, কিছু কিছু জিনিস আছে, আর একটা পাত্রে একটু ভাত রয়েছে, ব্যাস। আর এইদিকে যেভাবে আমি সাজিয়ে রেখেছি সস টস দিয়ে, ঘি মাখন সস বেসন সেগুলোই রয়েছে। তো দেখেন এইভাবেই, এটা রাত্রিরের পিকচার দিচ্ছি আপনাদেরকে। তো এইভাবে আমি সাজিয়ে রেখেছি। তো কেমন পরিষ্কার হয়েছে, দেশি পদ্ধতিতে পরিষ্কার করলাম এবং অর্গানাইজ করলাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। তাহলে চলি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। আশা করি ভালোই লেগেছে আপনাদের, প্লিজ দেখবেন। তাহলে চলি, টাটা বাই বাই, লাভ ইউ অল।